নমস্কার, আমি শুভ। আজ আপনাদের সঙ্গে আবার চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভিডিওর কন্টেন্ট নিয়ে। সিজন চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে, আমরা সবাই জানি। এখন গরম, দিনে গরম রাতে ঠান্ডা। যাতে পাখি হোক, পায়রা হোক, আর বিভিন্ন ধরনের যত পাখি আছে, সবার মধ্যে একটা ডিজিজ প্রোন যে ব্যাপারটা, সেটা হওয়ার চান্সেস খুব বাড়তে থাকে এই সময়টা। এর জন্য একটা বেস্ট সলিউশন কি? এর জন্য একটা বেস্ট সলিউশন হচ্ছে অ্যালোভেরা, যাকে আমরা বাংলায় বলি ঘৃতকুমারী। এবার বলি অ্যালোভেরাতে থাকে কী কী। অ্যালোভেরা থাকে ক্লোরোফিল, ক্রোমিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরাইড, ক্যালসিয়াম। ভাইটামিনসদের মধ্যে থাকে ভিটামিন সি, ভিটামিন বি12, ভিটামিন বি1, ভিটামিন আরও কমপ্লেক্স, তারপর যেগুলো ভিটামিন এ। এছাড়া বিভিন্ন ধরনের এনজাইম থাকে, প্রধানত 5খানা এনজাইম থাকে, যা পাখিদের ডাইজেশনে প্রচুর হেল্প করে। দীর্ঘদিন ধরে যে পাখি ডিম দেয় না, বা যে সকল পায়রা অনেকের ডিম বন্ধ হয়ে যায়, সেগুলোর জন্য অ্যালোভেরা খুব ভালো একটা মেডিসিন বা রেমেডি বলতে পারেন। এবার আসি অ্যালোভেরা আমরা দিব কী করে। অ্যালোভেরা সাধারণত বাইরের দিকটা কঠিন অংশ থাকে এবং ভেতরে যে জেলটা থাকে, সেই জেলটাকে প্রথমে বের করতে হবে। সেরকম 50 গ্রাম অ্যামাউন্টের জেল বের করে 1 লিটার জলে সেগুলোকে ভালো করে মেশাতে হবে। মেশানোর পর সেই জলটা সকালবেলা আপনাদের পায়রা হোক, পাখি বলতে ককটেল হোক, বাজিজ হোক, পিঞ্চেস হোক, তাদের দিতে হবে, যার ফলে পাখির ডাইজেশন ভালো হবে। অ্যালোভেরা থাকে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল ক্যাপাসিটি থাকে, অ্যান্টিসেপটিক থাকে। যদি পাখি বা পায়রার কোনো অংশ কেটে যায়, অবশ্যই তাতে সেটা অ্যাপ্লাই করতে পারেন। অনেকের পায়রা মাঝে মধ্যে আমি পোস্ট দেখি, পায়রা বাজে মারছে, কি করব দাদা? পায়রার তখন বলবো অ্যালোভেরার জেল একটু, আর তার মধ্যে অল্প ঘরে যে হলুদ থাকে সেটা দুটোকে মিক্স করে লাগিয়ে দিন। ক্লটিং খুব তাড়াতাড়ি হবে, মানে ব্লাডের যে তঞ্চন, রক্ত যে তঞ্চন, সেটা খুব জলদি হবে। এবং অ্যান্টিসেপটিক হওয়ার জন্য জায়গাটার মধ্যে ঘাটা খুব জলদি শুকায়। যদি দেখেন কোনো সময় পাখির ডাইজেশন প্রবলেম, ভমিটিং হয়, বা কোনো ধরনের খাওয়ায় অনীহা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আপনি অ্যালোভেরা দিতে পারেন। অ্যালোভেরাতে প্রচণ্ড পরিমাণে প্রোটিন থাকে, অ্যালবুমিন থাকে, প্লাস শর্করা খুব বেশি থাকে, তার জন্য সেটা সহজ পথ্য হিসেবেও কাজ করে। এছাড়া কিন্তু হ্যাঁ, অ্যালোভেরার যে গোড়ার দিকটা, তার থেকে অ্যাপ্রক্স 3 আঙ্গুল ওপর থেকে যে অংশটা, সেই অংশটা দিবেন। গোড়ার দিকের অংশটা দিবেন না, কারণ সেটা কার্সিনোজেনিক, মানে ক্যান্সার ফর্মেশনে হেল্প করে। তো যেটাই অমৃত সেটাই এখানে বিষ আছে, তো খুব বুঝে শুনে দিতে লাগে এই জিনিসগুলো। যেহেতু কার্সিনোজেন থাকে, তো সেক্ষেত্রে নিচের অংশটা, গোড়ার যে ল্যাটেক্স পার্টটা বেশি থাকে, ওখানে হলুদ অংশ, ওই পার্টটা দেবেন না, ওপরের দিক থেকে দেবেন। আরও যদি কোনো অ্যালোভেরা সম্পর্কিত তথ্য জানার থাকে, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে শো করছে। যদি ভিডিওতে নতুন হন বা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার বলি অ্যালোভেরা আপনারা দিবেন কী করে। অ্যালোভেরা যেহেতু অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি দুটোই আছে, সেক্ষেত্রে অ্যাটলিস্ট কম করে 5 দিন রেগুলারলি দেবেন। তারপর গোটা মাস না দিলেও চলবে। অনেকের পায়রা এই সময় হিট স্ট্রোক করে, বেশি ভিটামিন এবং ক্যালসিয়াম দুটাই এই সময় পায়রাকে বেশি দিলে হিট স্ট্রোক করার প্রবণতা থাকে। কিন্তু যেহেতু এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, সেই কারণে এই সময় যদি আপনারা এইভাবে এটাকে ইউজ করেন, অবশ্যই পায়রা আপনার হিট স্ট্রোক থেকেও বাঁচবে।